নমস্কার, দেশ বিদেশ থেকে যেখান থেকে আজকের এই পূর্ণ প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে একটা সোনালী লেয়ার মুরগির ফার্ম রয়েছে। তো আজকে আমরা এই সোনালী লেয়ার মুরগির ব্যাপারটা নিয়েই কথা বলবো আজকের এই পূর্ণ প্রতিবেদনে। কারণ আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের আশেপাশে যেসব রাজ্য রয়েছে যেমন ঝাড়খণ্ড, উড়িষ্যা, এখানে কিন্তু কিছুদিন আগে 1-1.5 বছর আগে কিন্তু প্রায় বাড়িতেই কিন্তু এই লেয়ার মুরগির ফার্মের ব্যবসাটা শুরু হয়। কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে কি লাভজনক না হওয়ার কারণে কিন্তু অনেকে ফার্ম তুলে দিয়েছে। কিন্তু বর্তমানে বাজারটা কি আপনারা জানেন? অনেকেই কিন্তু জানেন না। সেই লেয়ার মুরগির ব্যবসাটা কিন্তু এখন আপ হয়ে গেছে। কারণ বর্তমানে কিন্তু এই সোনালী লেয়ার মুরগির পালন করে কিন্তু অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। কারণ যারা ওই ক্ষতিটা পুষিয়ে নিয়ে টিকে রয়েছে বর্তমান মার্কেটে, তারাই কিন্তু বর্তমান সময়ে ডিম এবং মাংস উৎপাদনের যে লেয়ার মুরগিটা থাকে সেটা পালন করে কিন্তু এখন ভালো স্বাবলম্বী হচ্ছেন। তো এইরকমই আমরা আজকের একটা ফার্মের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো আজকে আমরা চলে এসেছি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার আর হাঁসখালি থানার অন্তর্গত বেতনা গ্রামে। সেখানে প্রকাশ বিশ্বাস নামে একটা দাদা দীর্ঘদিন ধরে এই সোনালী লেয়ার মুরগি পালন করছে এবং ফার্ম গড়ে তুলেছেন। সেখানে দাঁড়িয়ে সে কিন্তু একদিকে যেমন ডিম উৎপাদনের জন্য লেয়ার মুরগি পালন করছে এবং ডিমটা ভালো দামে বাজারে বিক্রি করছে, সেই সাথে কিন্তু লেয়ার মুরগির মাংস হিসেবে কিন্তু ভালো দামে বিক্রি করছে। তো চলুন আমরা তার গল্পটা শুনে নেব, কীভাবে সে লসের মুখ থেকে দাঁড়িয়ে থেকে এখন বর্তমানে ভালো টাকা প্রফিট করছে এই লেয়ার মুরগির ব্যবসাটা করে বা লেয়ার মুরগির ফার্মটা গড়ে তোলে। তা চলুন আমরা জেনে নিই। আমার নাম প্রকাশ বিশ্বাস, আমি নদিয়া জেলার অন্তর্গত হাঁসখালি থানার বেতনা গ্রামে বাস করি। আচ্ছা, কতদিন ধরে আপনি এই সোনালী লেয়ার মুরগির ফার্মটা করে তুলেছেন? সোনালী লেয়ার ফার্ম আমি বছর 2 হলো শুরু করেছি। আচ্ছা, তো দেখুন একটা সময় আমরা দেখেছি যে অনেকেই কিন্তু ভালো উদ্যোগ নিয়ে এবং ভালো একটা প্রফিট নিয়ে মানে মূলধন নিয়ে কিন্তু এই সোনালী লেয়ার মুরগির ব্যবসাটা শুরু করেছিল। কিন্তু আজকাল দেখা যাচ্ছে অনেকেই টিকে নেই কিন্তু মার্কেটে। দাম সর্বপ্রথম কি কারণে টিকে ছিল না আর আপনি এখন টিকে আছেন এবং কি পরিমাণ প্রফিট করছেন এবং কিভাবে শুরু করেছেন, বর্তমানে কতগুলো লেয়ার মুরগি রয়েছে, ডিম উৎপাদন, মাংস উৎপাদন, এ টু জেড তথ্য আমাদেরকে আস্তে আস্তে দেবে। আচ্ছা, প্রথমে লেয়ার মুরগি প্রথমে অনেকেই শুরু করেছিল, কিন্তু তারা টিকে থাকতে পারেনি একটাই কারণ, বাজার খুব খারাপ ছিল। গত বছর বাজারটা খুব খারাপ গিয়েছে, ডিমের দামই বলুন আর মাংসের দামই বলুন। সে বাজার যদি খারাপ থাকে, তার খাবারের খরচ বাদ দিয়ে তার ডেলি যদি লস রান করে, তাহলে সে তো বাজারে টিকে থাকতে পারবে না। এবার বাজারে টিকে থাকতে গেলে তার পয়সা মূলধনে ক্যাপিটালের দরকার। মানে খাবার কিনতে ডেলি খাবার তো ওদের দিতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি খাবার খরচ বেশি হয়ে যায়, এবার ডিমের দাম বা মাংসের দাম যদি কম হয়ে যায়, তখন লস রান করবে। স্বাভাবিক কারণেই চাষিরা অনেকেই লসের মুখে পড়ে অনেকেই ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। কিন্তু এই অবস্থায় যারা টিকে থাকতে পারবে, এখন বাজারটা উঠেছে আস্তে আস্তে, এর মাংসের দামও বেড়েছে, আবার ডিমের দাম বলুন, বাচ্চার দাম বলুন, সবই বাজার এখন হাই। এবার বাচ্চার দাম হাই হলেই ডিমের দাম স্বাভাবিক কারণে বেড়ে যায়। বাচ্চা যখন 15-16 টাকায় বিক্রি হতো, তখন ডিমের দাম হতো 6 টাকা 7 টাকা। এখন বাচ্চা বিক্রি হচ্ছে 26 টাকায়। সেই জায়গায় দাঁড়িয়ে এখন ডিমের দাম 12 টাকা। তাহলে এখন খাবার খাইয়ে এদের ডিম বিক্রি করে বা মাংস বিক্রি করে এদের লাভের মুখ দেখা যাচ্ছে মোটামুটি। তো বর্তমানে আপনার কতগুলো এই সোনালী লেয়ার মুরগি রয়েছে? সোনালী মুরগি ডিম উৎপাদনের জন্য আমার 700-800 মতো লেয়ারের মুরগি আছে। আচ্ছা, আর বাকি পুরুষ ওদের ওই 7:1 অনুপাতে। 7:1 মানে 7টা মুরগির জন্য একটা মোরগ। 7টা মুরগির জন্য একটা মোরগ, এই হিসাবে রাখা আছে। এখন বর্তমানে কতগুলো করে ডিম পাচ্ছেন? এখন বর্তমানে আপনার ওই 500 থেকে 550 ডিম পাই পার ডে। আচ্ছা, আর বর্তমানে কি খাওয়াচ্ছে? বর্তমানে এদের খাবার বলতে এখন যখন ডিম পাড়ে এদের লেয়ার খাবারটাই খাওয়ানো হয়। বর্তমানে লেয়ারের দাম কি? লেয়ারের দাম এখন 3500 টাকা কুইন্টাল, মানে 35 টাকা কিলো। আচ্ছা,
এখন তাহলে বর্তমানে মানে একটা লেয়ার মুরগি বা মোরগ কত গ্রাম করে খাবার খাচ্ছে? একটা লেয়ার মুরগি বর্তমানে 150 গ্রাম 200 গ্রাম খাবার খেয়ে নেয় একদিনে। পার ডে আপনার পার ডে একটা মুরগির পিছনে 6 টাকা করে খরচ হিসাবে ধরলে 8 অর্থাৎ ধরলাম যে আমি 5,000 টাকা খরচা। আর ডিম পাচ্ছেন আপনি? ডিম পাচ্ছে এখন 600 মতো ডিম পাচ্ছে। 6 অর্থাৎ 12 টাকা রেট বলে 7,200 টাকা পার ডে ইনকাম হচ্ছে। আর আনুষঙ্গিক দিয়ে দেখা যাচ্ছে 1,000 টাকা থাকলো। হ্যাঁ 1,000 টাকা থাকলো পার ডে, তাহলে মাসে 30,000 টাকা। মাসে 30,000 টাকা ইনকাম। তো আমি আরেকটা জানবো যে বর্তমানে আপনার যে ঘরের ক্যাপাসিটিটা রয়েছে, কি ক্যাপাসিটি রয়েছে? ক্যাপাসিটি আমার ঘরের ধরেন 100 বাই 24 বাই 100 2400 স্কোয়ার ফুটের ঘর। এবার এখানে প্রায় 1,500 মুরগি চাষ করা যায়। 1,500 মুরগি চাষ করা যায়। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা দাদার কাছে কিছু ইনফরমেশন নিলাম। তো ইনফরমেশনটা বলতে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এই লেয়ার মুরগি পালনের সময় অনেক মুরগি ডিম দিতে চায় না। সেক্ষেত্রে কি করণীয় এবং কি যদি কোনো মুরগির রোগ হয় সেই চিকিৎসার জন্য কি করণীয়? চিকিৎসার জন্য বলতে তখন তাদের ওষুধপালা খাওয়াতে হয়। ওষুধপত্র যখন ডিম কমে যায়, এদের ওয়েদারের উপরে খানিকটা ডিম নির্ভর করে। ওয়েদার বা ক্লাইমেট চেঞ্জের সময় এদের ডিম কমে যায়। হ্যাঁ, অটোমেটিক্যালি ডিম কমে যায়। আর এদের প্রত্যেক দিনই ওই ডিম পাড়া মুরগিগুলোর প্রত্যেক দিনই ওই খুদ খাওয়াতে হয়। খুদের সঙ্গে ওসোমিন বলে একটা ক্যালসিয়াম ওষুধ আছে, ওটা খাওয়াতে হয়। কারণ এদের ডিম পারলে শরীর থেকে ক্যালসিয়াম বেরিয়ে যায়। সেই ক্যালসিয়ামটা ওদের শরীরের ঘাটতি পূরণ করার জন্য ক্যালসিয়াম দিতে হয়। আর ডিম যখন কমে যায় তখন ওদের ওই ভিটামিন বি ওইসব ওষুধপালা কিছু খাওয়াতে হয়। এখন বর্তমানে মুরগির মাংসের কি রেট চলছে? বর্তমানে এদের মাংসের রেট মোরগের দাম মোটামুটি 250 থেকে 260 টাকা পাখনা সমেত। গোটা। আর এমনি মুরগি লেয়ার মুরগির দাম শুধু লেয়ার মুরগি হলেও পরেও ওই রকম 260-70 টাকা এরকম। বর্তমানে একটা মুরগি বছর কটা করে ডিম দিচ্ছে? বর্তমানে এরা 365 দিনে মোটামুটি ধরে রাখেন 290-80 এরকম ডিম দেবেই। হ্যাঁ, দেবেই। আর কি রোগ হতে পারে এদের? রোগ মূলত ঠান্ডাটা লাগতে পারে, তারপরে ইকোলাই লাগতে পারে। ইকোলাই লাগলে ওদের ডিমের কমে যাবে, ফোর্স কমে যাবে। এই দুটোই মূলত এদের হচ্ছে প্রধানত রোগ। তো আমরা প্রিয় দর্শকদের জন্য একটা রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো অলরেডি লেয়ার মুরগির পালন করছেন, কিভাবে লাভবান হওয়া যায় তার জন্য ভিডিওটা দেখছেন। আবার অনেকেই লেয়ার মুরগির ব্যবসাটা শুরু করবেন, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে প্রাথমিক পর্যায় থেকে শুরু করবে, তাই না? হয়তো কিছু ইনফরমেশন পেয়েছেন। তো আমি দাদাকে একটা রিকোয়েস্ট করবো, যারা নতুন ভাবে লেয়ার মুরগির ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা প্রাথমিক অবস্থায় কিভাবে এই ফার্মটা শুরু করবে? তারা প্রাথমিক অবস্থায় যার যেরকম পুঁজি, এটা তো সবকিছুই নিজের ওপরে। বাচ্চার থেকে শুরু করে খাবার কেনা সবই নিজের খরচায় তৈরি করতে হয়। এখন বর্তমানে বাচ্চার দাম ধরেন 25 থেকে 26 টাকা। প্রথমে বাচ্চা কিনবে, যার যেমন ক্যাপাসিটি পুঁজি আছে। কেউ হয়তো 500 মুরগি নিয়ে চাষ শুরু করতে পারে অল্প পুঁজিতে। আবার যার যদি পুঁজির পরিমাণ বেশি থাকে কেউ 1000 মুরগি নিয়েও চাষ শুরু করতে পারে। যে 500 মুরগি নিয়ে চাষ শুরু করলে মোটামুটি একটা লাভবান হতে পারে। কি খাওয়াচ্ছেন? 500 বাচ্চা মানুষ করতে গেলে প্রথমে ব্রয়লার স্টার্টার খাওয়াতে হবে, তারপরে গোয়ার, তারপরে লেয়ারের বয়সের সাথে সাথে। প্রথমে কয়েকদিন পর্যন্ত? প্রথমে 1 মাস পর্যন্ত স্টার্টার খাওয়াবে। 1 মাসের পরে তারপরে গোয়ার খাওয়াবে। কতদিন? গোয়ার খাওয়াবে ওই 2.5 মাস পর্যন্ত। তারপরে 3 মাস 3.5 মাস বয়স হয়ে গেলে তখন থেকে লেয়ার চালু করে দেবে। তারপরে লেয়ারের মধ্যে লেয়ার 1, লেয়ার 2 এরকম আস্তে আস্তে। বর্তমানে বিক্রি করছেন কোথায়? বিক্রি করছি আমি মূলত বিক্রি করা বলতে আমার ডিম যা উৎপাদন হয় ডিম আমি নিজেই বাচ্চা তুলে বাচ্চা বিক্রি করি। আচ্ছা, এটা কি আপনি এরা কি নিজেই বাচ্চা উৎপাদন করতে পারে আর নাকি? না, এরা বাচ্চা উৎপাদন করতে পারে না। এরা ডিম দিয়ে তাওয়াই দিয়ে ডিম দিয়েও বাচ্চা উৎপাদন করা সম্ভব হয় না। ওটা মেশিনে ইনকিউবেটর মেশিনের মাধ্যমে বাচ্চা উৎপাদন করতে। আমি দেখতে পাচ্ছি যে ওই ওয়ালের সঙ্গে কিছু বক্স রেখে দিয়েছে, ক্যারেট রেখে দিয়েছেন, কি কারণে? ওরা ওই ডিম পাড়ার জন্য ওদের ওই ডিম পাড়ার জায়গা ওগুলো, ওর ভেতরে উঠে ওরা ডিমগুলো পাড়ে। কখন খাবার দিচ্ছেন এখন তাহলে? আমি সকালে 1 টাইম খাবার দিই আর বিকালে 1 টাইম খাবার দিই। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। তো আপনারা অনেক তথ্য জানলেন, এরপর যদি আর কোনো তথ্য জানতে ইচ্ছা হয় তাহলে আপনি অবশ্যই কমেন্টে লিখুন। আর আমি দাদার ফোন নাম্বারটা দরকার হলে আপনারা পার্সোনালি চাইবেন, আমি দাদার সঙ্গে কথা বলে দরকার হলে নাম্বারটা দিয়ে দেবো। আর চ্যানেলটি থেকে রেগুলার যদি লেয়ার মুরগির উপর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনকে বাজিয়ে দিয়ে অল বাটনে ক্লিক করবেন।
আর আপনি যদি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার ফার্মের ভিডিও দেখাতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বার বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।